হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল সানশাইনস কর্নার। তো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার সাথে আছে আমার ননদের মেয়ে দুষ্টু, ওর ভালো নাম হচ্ছে শ্রেয়সী। তো আজকে আমরা ওই সিঙ্গিং চ্যালেঞ্জ করব, মানে হাঁচি দেওয়া চ্যালেঞ্জ। তো এই যে নিয়ে নিয়েছি ঘাস, এই যে ঘাস না, এটা দুব্বা, হ্যাঁ দুব্বা বা দুর্বা পাতা। তো এটা দিয়ে করব আজকে। আর যদি না হয়, এটা দিয়ে না হয়, তাহলে শাড়ির আঁচল আছে। আর আজকে আমি শাড়ি পরে আছি, আপনারা কি দেখতে পাচ্ছেন? আর দুষ্টুও শাড়ি পরে আছে। আর দুষ্টুকে কে শাড়ি পরিয়ে দিয়েছে? মামি, আমার মামি। তো ঠিক আছে, তো আমরা স্টার্ট করি, আর বেশি বকবক করব না। এখান দিয়ে হবে না, এখান দিয়ে করতে হবে। হ্যাঁ, এই দিকটা দিয়ে করতে হবে। এই যে, তো স্টার্ট, দেখা যাক কে কটা দিতে পারে। এটা মিথ্যে ছিল। ঠিক আছে, সত্যি বাবারে, মামির আসছে না। হয়েছে একটা, হবে না। দুটো, আমারও দুটো। তিনটে, আমার মামির দুটো। আচ্ছা, নাক দিয়ে ঠান্ডা বেরিয়ে গেছে। আবার আমার কিন্তু তিনটে হয়ে গেছে অলরেডি। আমারও তিনটে হয়ে গেছে। তিনটে, হ্যাঁ হ্যাঁ। নকল ছিল। দখল কেন হতে যাবে? চারটে, এটা সত্যি সত্যি চারটে। আমার আর হচ্ছে না। হবে ওরা, আমি জিতবো। কাছ থেকে দেখাই। পাঁচটা, হচ্ছে না কেন আমার আজকে? ছটা, ছটা হাজু দিয়ে দিয়েছে। সাতটা। আমি খেলবো না। চারটে, চারটে না পাঁচটা, আর আমার সাতটা। এই যে সামনেরটা দিয়ে করছি, তার জন্যই হচ্ছে। মামি মনে হয় পেছনটা দিয়ে করছে। আমি ওটা ওরে দিয়ে করছি, কিন্তু হচ্ছে না। আটটা, মামির কটা হলো জানি না। পাঁচটা হয়ে গেছে। পাঁচটা, আমার থেকে পিছিয়ে রয়েছে। আটটা, নটা। ও যদি 10টা হয়, তাহলে এই ভিডিওটা শেষ করে দেবো। আমাকে তো 6টা করতেই হবে। হাজি হবে মনে হচ্ছে। হচ্ছে হচ্ছে আসবে আসবে করে হাজি হলো না।
আমারও তাই হচ্ছে একবার। নটা কিন্তু আমার হয়ে গেছে। মামের মতো আটকে গেল। হচ্ছে না কিন্তু নাকে একটুখানি সর্দি। রেস্ট, আমি রেস্ট নিইনি কারণ আমি 9টা মতো দিয়ে দিয়েছি। ঠিক আছে রেস্ট। নাকে সর্দি 12টা দিতে হবে, 12টা। আমার তো সবে 5টা না 6টা হলো। 5টা, আচ্ছা। আমার আমি কমিয়ে নিলাম, আমি 8টা করে দিলাম। 8টা এমনি তো ফেক ছিল, একটা না দুটো। দুখানা ছিল, তাহলে আমার 7টা। ও 7টা, আমার 5টা। আমার থেকে অনেক কমিয়ে রয়েছে, তাহলে আমার তো করতেই হবে। এবার আমারও তো আসছে না। না আর ভালো লাগছে না, দেখি শাড়ি দিয়ে ট্রাই করি। শাড়ির এই দিকটা দিয়ে 8টা করো, তুমি করতে থাকো, আমার তো হবে। এই যে আর মামি করছে এইটা দিয়ে। মামি যে আগের দিনকে ভালো মতো করে করেছে, আসবে আসবে। 5টা 6টা হয়ে গেছে, 6টা মাত্র। আমার 7টা হয়ে গেলে কিন্তু আমি দিতে যাবো, মানে আমার 8টা হয়ে গেলে। তুই শাড়ি দিয়ে কর, ওটা দিয়ে না খোঁজা লাগছে না তো। আমি জিতে, 8টা হয়ে গেছে, 8টা কমপ্লিট। ঠিক আছে আর ট্রাই করলাম না, গরম লাগছে। আর আজকে এগুলো দিয়ে করলাম। আর হচ্ছে গিয়ে আর আজকে দুষ্টু উইনার। আমি উইনার, তাহলে আমাকে কি দেওয়া হবে? কি দেওয়া হবে? কি দেওয়া হবে? চকলেট। ওকে। আর এখন ট্রফি হচ্ছে কি এই ও যে ট্রফি, হ্যাঁ এই যে ট্রফি ট্রফি। চকলেট না ট্রফি। ট্রফি। এই যে এই হাইচি দেওয়ার থেকে যদি হাসি ভিডিও করা হতো না, দারুণ হাসি হতো। ঠান্ডা লেগে যাবে। আর আপনার জন্য একটা ফলকও আছে, এই যে ইলারানি স্মৃতি পুরস্কার। এটা না, এটা আমার রানার্স ট্রফি, আমি রানার্স হয়েছি। তো ঠিক আছে, এই ভিডিওটা এই পর্যন্তই। ও আর থাকবে না, ওর এখন ডান্স ক্লাস আছে, তো সেখানে যাবে। আপনাদের কেমন লাগলো আর জানাবেন। আমি একবার দেখিয়ে দিই আমি কি রকম ভাবে শাড়িটা আস্তে আস্তে ওকে আমি শাড়ি পরিয়ে দিয়েছি, ও দেখাবে। এই যে আর পরে করে শাড়ি পরিয়ে দিয়েছি। আর এইটা ছিল এখানটাতে গোজা। আর একটু পিছিয়ে যা, তার মুখও দেখা যাবে। ডিয়ারের সাথে পুরো টেকে গেছি। আর আজকে আমরা এইটুকু অবধি করলাম ভিডিও। অবশ্যই করে তোমরা ভিডিওটাকে দেখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর ফলো করে নেবে আমাদেরকে। টাটা। আর কমেন্টসও করবেন আপনারা সবাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।